বাহ, গুড মর্নিং। গুড মর্নিং। আমি তোমার স্কুলে হ্যাঁ, তোমার ফুলের বাগানে কত ফুল হয়েছে বলো? কালার কি কি কালারের ফুল হয়েছে? 1 2 3 না না, কাউন্ট করতে বলিনি, কি কি কালারের? 1 কালার্স গুলো বলো। পিঙ্ক কালার, ইয়েলো কালার, পিঙ্ক কালার, কত পিঙ্ক কালার। কত ফুল হয়েছে মাম্মার বাগানে। মাম্মার বাগানে ইয়েলো ফ্লাওয়ার, পিঙ্ক ফ্লাওয়ার। আর সব এখানে একটা গাছ আছে। 1 2 3 4 এই যে 5 হোয়াইট কালার একটা বলে দাও, হোয়াইট কালারের ফুটেছে। হোয়াইট। মাম্মা বলে দাও, হোয়াইট কালার ফুটেছে। কি সুন্দর হোয়াইট কালার। তুলতে হয় না তোলে না মা, ফুল গাছেই ভালো লাগে। হুম, আরো আছে দেখো, পিঙ্ক কালার, হোয়াইট কালার, কত ফুল মাম্মা গাছের, অনেক ফুল। এই যে মাম্মা ফ্লাওয়ার, পিঙ্ক কালার, ইয়েলো কালার, কত ফ্লাওয়ার মাম্মার গাছে। মাম্মার ফুল হয়েছে অনেক। এই যে এইখানে, ওয়াও সুন্দর ফুল। বাগানে একটা এই যে হোয়াইট কালারের কত ফুল। কতগুলো গাছ, কাটা গাছ, ফুল, অনেক ফুল, অনেক কাটা ফুল। ইয়ে, চলো ওখানে চলো। আসো আসো। ইয়ে তুই ফুল আবি। ইয়ে লা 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 লা। কি খাচ্ছে মা পাখি? বলো কি খাচ্ছে? পাখিটা লিফ খাচ্ছে। লিফ খাচ্ছে। এইদিকে তাকাও, লুক এট মি মা। এনো এনো লিফ খা। ওকে খেতে দাও, ও তো খাবে না। সরো খেতে দাও মা। তুলসী পাতা খাচ্ছে পাখি, পাখি নিপ খাচ্ছে। এনো পাখিকে খেতে দাও তুলসী পাতা খাচ্ছে, সরে যাও। ওটা খাবে। উফ, এটা খাবে না মা, ও নিপ খাচ্ছে তো। অলিভটা কোথায়? আচ্ছা, এই যে অলিভকে baby, দেব। এই যে বেবি হয়েছে, বেবি। এখানে রাখো, এখানে রাখো, এই যে বেবি, এখানে লেখো, বেবি পাখি। এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। বার্ডসদের কত ভালোবাসো, 1 2 3 কত ভালোবাসো দেখিয়ে দাও। 6 7 8 9 10। দেখো এখানে পাখি, বেবি পাখি এটা। বেবি, মামি এন্ড ড্যাডি। কোথায় ড্যাডি? এই যে বেবি পাখি। বেবি, এই তো মাম্মি আর ড্যাডি আছে এখানে। এই যে মাম্মি আর ড্যাডি, এই যে মাম্মি আর ড্যাডি ড্যাডি নেই। আছে। এই তো ওখানে না, ড্যাডি তো এখানে। একদম করে যাচ্ছে। বেবি এটা হচ্ছে মামি, এটা হচ্ছে পাপা, তো মামা। মাম্মা। দুজনে একটা আছে, শুধু বেবি। কিছু কিছু ভালো ভালো একটা হ্যাঁ? জুতো পড়ো না মা।